আমরা এই মুহূর্তে আছি চন্দ্রকেতুগড়ে, দেখতে পাচ্ছেন। তো সৌরভ, কিছু বলো চন্দ্রকেতুগড়ের সম্পর্কে। হ্যাঁ, চন্দ্রকেতুগড় সম্বন্ধে যদি কিছু বলতে হয় তাহলে পরে এটা হচ্ছে গিয়ে বিভিন্ন হিস্ট্রিতে বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। এখানকার রাজা ছিলেন, রাজার নাম হচ্ছে চন্দ্রকেতু। এবার তার নাম অনুসারে এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রকেতুগড়। তো আমরা বিভিন্ন হিস্ট্রিতে বিভিন্ন জায়গা থেকে আমরা জেনে থাকি যে টলেমি বা মেগাসিনিস ইন্ডিকা গ্রন্থে যে স্যান্ড্রোকোট্টাস যাকে উল্লেখ করা হয়েছিল সে অ্যাকচুয়ালি চন্দ্রগুপ্ত নয়, তিনি ছিলেন চন্দ্রকেতু। আর এটা ছিল মেন অ্যাকচুয়ালি গঙ্গারিদয় ডাইনেস্টি ছিল একটা মানে এনশিয়েন্ট ডাইনেস্টি, যেটা ওই মৌর্য তারপরে ভারতবর্ষ অন্যান্য যে ষোড়শ জনপদের সঙ্গে এই একটা জনপদ সেটা আলাদাভাবে স্বতন্ত্রভাবে এখানে রাজত্ব করতো। বাহ, তাহলে এটার একটা ঐতিহাসিক ভালো একটা গুরুত্ব আছে, বোঝা গেল এটা থেকে। এই যে আমরা আরো উপরে উঠেছি, পুরো জায়গাটা দেখা যাচ্ছে। এই যে আসলে নিচে খুঁড়লে এটা বলা হয় খনামিহিরে ঢিপি। খনামিহিরে ঢিপি বলতে আমরা এটা নিয়ে মানে মতবিরোধ আছে, কারণ এখানে ধরা হয় যে বরাহ মিহিরের ছেলে মিহির, তার ওয়াইফ ছিল খনা, এবার তাদের নামে এই জায়গাটার নাম আছে খনামিহিরের ঢিপি। আচ্ছা, তো এটা আলাদা নামও বলা হয়, কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে দুটো মানে এটা থেকে বোঝা যায় যে এটা কত লং এটা লাস্ট করেছিল। অ্যাকচুয়ালি এটা মৌর্য যুগের আগে থেকে শুরু হয় এই ডাইনেস্টি, একদম পাল সেন যুগ অব্দি চলে। তো এটাই হচ্ছে গিয়ে এই জায়গাটার বৈশিষ্ট্য, মানে এতদিন ধরে এখানে একটা বিশাল বড় সাম্রাজ্য এখানে উপস্থিত ছিল। শুধু তাই নয়, এই আশেপাশ দিয়ে আগে মানে এটা জানা যায় যে এর পাশ দিয়েই পদ্মা নদী বয়ে গেছিল। আর সময়ের সাথে সাথে যখন নদী দূরে চলে যেতে থাকে তখন ধীরে ধীরে এই জায়গাটার গুরুত্ব কমতে থাকে, কিন্তু একসময় পদ্মা নদীর থ্রুতে এই চন্দ্রকেতুগড় থেকে ব্যবসা বাণিজ্যটা মেন সেন্টার ছিল এটা। আর যদি আমি খুব ভুল না করি, এর খনন কার্য শুরু করেছিল রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1960। আচ্ছা, 1907। আচ্ছা, তো এই যে পুরো জায়গাটা সুন্দর লাগছে। আমরা একদম উপরে আছি, একদম উপরে না, আরো ওখানে উপরে আছে। তো এই যে পুরো জায়গাটা এখানে টোটাল ওভার ভিউ পাওয়া যায়। ওখান থেকে শুরু করো এখানে। তার মানে এখানে ভেতরে তো আছেই, আশেপাশেও আরো নিশ্চয়ই পাওয়া যাবে সব খোঁড়াখুড়ি করলে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে এক্সকাভেশন করা পাওয়া যায় না। এক্সকাভেশন হয়েছিল 1956 সালের পর থেকে। 1956 থেকে 1967 সালের মধ্যে এই যত খনন কার্য হয়েছে মেইনলি ওই টাইমটাই হয়েছিল। কারণ প্রথম দিকে এত বেশি খনন কার্য করা সম্ভব হয়নি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখান থেকে, যেটা সামনে আমরা দেখলাম, ওখান থেকে খনন কার্য করা হয়। অ্যাকচুয়ালি আশুতোষ সেন্টার অফ সামথিং এরকম কিছু একটা ছিল, যেটা দিয়ে যারা এই খনন কার্যটা করেছিল। করার পরে এতটুকুই এক্সকাভেশন হয়েছে, কিন্তু তার পরবর্তীকালে কোনো একটা অন্য কারণে হয়তো এটা বন্ধ হয়ে গিয়ে থাকে। কিন্তু যেটুকু হয়েছে সেটা 1967-68 সালের মধ্যে হয়েছে। ওকে, তাহলে একটা ভালো ইনফরমেশন পাওয়া গেল আমাদের। খুব সুন্দর জায়গা। কিন্তু এখানে সত্যি কথা বলতে যেটা আমি এসে বুঝলাম, মানে এখানকার লোকেরাও মনে হয় অতটা সচেতন নয় এটাকে রক্ষা করার জন্য। একটু সচেতন থাকলে হয়তো আরো বেশি ভালো হতো। এবার বলবে দেবকী সেন ইচ্ছুক নয়। তুমি কিছু বলতে চাও এইসব ব্যাপারটা, এই জায়গাটার ব্যাপারে? কেমন লাগছে? অসাধারণ, ভালো লাগছে, মানে এসে ভালো হয়েছে তাহলে? হ্যাঁ সত্যি একটা ঐতিহাসিক জায়গা। বাহ, তো সেটা ঘুরে দেখা হয়ে গেল। বাহ, খুব সুন্দর। সৌরভদের কাছ থেকে ডিটেলস কিছু জেনে একদম একদম। দেবকী, কেমন লাগলো জায়গাটা? খুব ভালো লাগলো। এদিকে থাকি। খুব ভালো লাগলো, মনে হচ্ছে একটা পাকিস্তানের হরপ্পা, যেখানে কোনোদিন যেতে পারবো না, তো ইন্ডিয়াতে সেরকম একটা ফিলিংস হচ্ছে। বাহ, খুব সুন্দর জায়গা। এত একটা ভালো জায়গা অনাদরে পড়ে আছে। দারুণ জায়গা, গঙ্গারিদয় ডাইনেস্টি যেটা বলা হয়, সেই গঙ্গারিদয় ডাইনেস্টির একটা পার্ট। এই বেড়াচাপার এখানে বিশাল শক্তিশালী একটা সাম্রাজ্য ছিল।